এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো এভরিওয়ান, অনেকদিন যাবত ভিডিও বানানো হচ্ছিল না আমার এই চ্যানেলে। সো আজকে একটি ভিন্ন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো সেই ভিডিওটি আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে ফুড ব্লগ। সো আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন এবং অনেক ফান হবে। আর কে কে হতে যাচ্ছে আজকের উইনার, তো সাথে থাকুন এবং দেখতে থাকুন।
আর 1 মিনিট সময় আছে, 1 মিনিট সময় আছে। আমি করবার উঠবে, তুই আগে উঠে লাস্ট 30 সেকেন্ড দেখা হবে। এইটা দেখ, 30 সেকেন্ড কাউন্ট করো, এই হবে। ধরে রাখ শেষ সারাদিন নাও। কোন দেখো গেছে 30 সেকেন্ড। ইতিমধ্যে আমাদের সময় দেখেন লাস্টে খারাপ তারপরে টাইম খেলা হচ্ছে 55 57 স্টপ। ওকে স্টপ। তো আজকের ওইটার রোহান চৌধুরী, আরে দেখতে এমন গাই লইব আগে কামাই গে সব রয়েছে রে ভাই, সব রয়েছে। তুই দেখ কইলে তুই 2 কেজি খাইতার এক লগে বয়া যদি খাইতাম কেন কথা নেই আছে। স্টপ করে দে, এটা কোনো কথা না। স্টপ করে দে, খেলা হলো না। ওকে ডান।